So hello everyone, how are you all? This is Akash and welcome back to my YouTube channel. So guys, on this video I'm going to talk about my new motovlogging setup. Motovlogging korte ki lage, motovlogging setup ta kiভাবে korte হয়, everything I'm going to discuss on this vlog. Plus side by side I'm also going to give some pro tips which is very useful to enhance your audio quality in your motovlogging যেগুলো অনেক বড় বড় ইউটিউবাররা স্কিপ করে যায়। So motovlogging করতে কি জিনিস লাগে? At first your helmet, a GoPro or any kind of any action camera, and then মাইক আর কিছু মাউন্টসের প্রয়োজন পড়ে মোটোব্লগিং করতে। হেলমেটটা কিন্তু খুব ভাইটাল একটা রোল প্লে করে ফর ইউর মোটোব্লগস, ঠিক আছে? এটা কোনো হেলমেটের রিভিউ না যে হেলমেট ভালো হওয়া চাই এই সেই হ্যান ত্যান না, আমি এটা বলছি না যে আমার এই হেলমেট ভালো এই খারাপ সেই ওরকম কিছু না। আর যারা মোটোব্লগিং করছো হেলমেট কেনার সময় তাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। অ্যাকচুয়ালি আমি যে ভুলটা করেছি আমি চাই না তোমরা সেই ভুল করো, বিকজ আমি 3-4 বছর আগে এই হেলমেটটা কিনেছিলাম। অ্যাট দ্যাট টাইম আই অ্যাকচুয়ালি ডিড নট হ্যাভ এনি আইডিয়া যে মোটোব্লগিং করতে কি জিনিস হেলমেটটার উপর খেয়াল রাখতে হয়। সো ইউর হেলমেট শুড নট বি টু লুজ, অ্যাকচুয়ালি হেলমেট একটু টাইট হলেই ভালো, তার কারণ এয়ার লিকেজের থেকেও বাঁচায়, প্লাস সেফটি কনসার্নস এর উপরেও যদি কথা বলি তো টাইট হেলমেটই বেটার। যদি পড়ে যাও বা যদি অ্যাক্সিডেন্ট হয়, সো দ্যাট ইফ ইউর হেলমেট ইজ টাইট ইট উইল নট গো আউট অফ ইউর হেড, ঠিক আছে? তো হেলমেট টাইটটা রাখাটা খুবই দরকারি ফর সেফটি পারপাস। আর মোটোব্লগিং এর পারপাসে হেলমেট টাইট রাখা খুবই দরকারি, বা এই প্যাডিং গুলো যেগুলো দেখছো না এগুলো যাতে টাইট হয়, ঠিক আছে? কেন টাইট হয়? তাহলে কি হয়, এয়ার লিকেজটা কম হয়, আর যত এয়ার লিকেজ কম হবে তত উইন্ড ভেতরে কম যাবে আর নয়েজের ডিস্টরশন তত কম আসবে। হেলমেটে যত ভেন্টস আছে, আমার হেলমেটে যেরকম এদিকে একটা দুটো অ্যান্ড দেন তিনটে এরকম কয়েকটা ভেন্টস আছে, তো এই ভেন্টস গুলো সবসময় ক্লোজ রাখতে হবে। তো এর জন্য বলে যে মোটোব্লগিং ইজ নট ইজি, অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়। ভিডিওটা তোমাদের বোঝানোর জন্য আমি এখানে টেম্পোরারিলি আর কি টেপ দিয়ে আমি এটাকে ক্লোজ করে দিয়েছি যাতে এখান দিয়ে কোনো এয়ার লিকেজ না হয়। প্লাস আমি যখন হেলমেটটা কিনেছিলাম তখন আমার এই হেলমেটে এই চিন কাভারটা ছিল না, তো এটাকে না আমি অ্যাকচুয়ালি টেম্পোরারি আমি বানিয়েছি বেসিক্যালি একটা কাপড় দিয়ে, অ্যান্ড দেন এখান দিয়ে আমি পিন গুঁজে দিয়েছি যাতে এটা স্টেবল থাকে। তো বারবার খোলা পড়া তো কোনো অসুবিধা হয় না, আমি অনেকবার টেস্ট করে নিয়েছি। And this chain guard is very important guys for motovlogging, ঠিক আছে? কারণ এখান দিয়ে ম্যাক্সিমাম উইন্ড যেটা হয় আমাদের চিনের তলা দিয়ে ম্যাক্সিমাম উইন্ড ঢোকে ভেতরে, আর সোজা মাইকটা যদি এখানে থাকে ডাইরেক্ট মাইকে গিয়ে অ্যাটাক করে অ্যান্ড দেন সাউন্ডের ডিস্টরশন চলে আসে, অডিও প্রপার আসে না। আমি এই ভিডিওতে এটাও শেয়ার করবো যে অডিও আরো এনহ্যান্স করবো কিভাবে, সেটার জন্য আমার কাছে কিছু টিপস রয়েছে। ওই না যে মাইক, অনেকে বলে যে মাইকের ভেতরে এরকম টেপ দিয়ে জড়িয়ে দাও and then তারপরে কার্টন লাগিয়ে আবার টেপিং করে দাও, না ওতে কি হয় হয়তো উইন্ড নয়েজটা কম হয়ে যায়, বাট দ্য থিং ইজ দ্যাট ভয়েস কোয়ালিটিটাও ডাউন হয়ে যায়। ভয়েস কোয়ালিটি ডিগ্রেড করবো না, আমি যে জিনিসটা বলবো ওতে ভয়েস কোয়ালিটি ডিগ্রেড হবে না, বাট অ্যাট দ্য সেম টাইম নয়েজ ডিস্টরশনটাও কমে যাবে, সেটার ব্যাপারেও আসবো। আমি বলবো সেই হেলমেট গুলোই নিতে যেগুলোর মধ্যে চিন কাভার আছে, তো ওটা বেটার হয়, কারণ এখান দিয়ে বলেই দিলাম যে এখান দিয়ে সব থেকে বেশি এয়ার ঢোকে। আমি রিসেন্টলি GoPro 11 আমি পারচেস করেছি, তো GoPro 11টা আমি তোমাদের সেটআপ করে এখানে দেখাবো। হেলমেট লাগে, একটা অ্যাকশন ক্যামেরা লাগে মোটোব্লগিং করতে। GoPro দিয়ে যদি ব্লগিং করছো তো এরকম একটা ULANZI কেস লাগে, যেটা মার্কেট ভ্যালু আছে 800 রুপিস। প্লাস GoPro দিয়ে ব্লগ করলে GoPro যে মাইকটা অ্যাটাচড হয় সেটাই অ্যাডাপ্টারেই হয়, ঠিক আছে? ডাইরেক্ট GoProতে মাইক অ্যাটাচ হয় না, ওটার জন্য আলাদা মিডিয়াম মোড নিতে হয়, যেটার দাম অলমোস্ট 6,500 রুপিস। তো অ্যাডাপ্টারটা কিনলে একটু চিপে হয়ে যায়, অ্যাডাপ্টারের দাম নেয় নিয়ার অ্যাবাউট 4,000 রুপিস। এখানে আমি মাওনোর ল্যাভেলিয়ার মাইক্রোফোন ইউজ করছি, হুইচ ইজ আ omnidirectional মাইক্রোফোন, ঠিক আছে? এই মাইক্রোফোনটার কাজ কি? omnidirection মানে হচ্ছে সব দিক দিয়ে ভয়েস রেকর্ড করবে, মানে সামনে দিয়েও রেকর্ড করবে প্লাস সাইড দিয়েও রেকর্ড করবে। এটার দাম নিয়ার অ্যাবাউট 350 রুপিস, আর এটা আমার ডেলিভারি চার্জেস দিয়ে পড়েছিল অলমোস্ট 400 রুপিস। তো এই সব প্রোডাক্টসের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে কিনতে পারো। মাইকটার সাথে একটা অ্যাডাপ্টার আসে, মানে অ্যাডাপ্টার তো বলা হয় না, একটা অ্যাকচুয়ালি একটা কানেক্টার আসে। তো এই কানেক্টারটাই কি হয়, GoProর অ্যাডাপ্টারে ফিট হয়, ঠিক আছে? মাউনোর মাইকের সাথে এটা দিয়ে দিচ্ছে। এবার তোমরা যে মাইকটা পারচেস করছো ওটা দেখে নিও এই অ্যাডাপ্টারটা পাওয়া যায় কিনা। যদি অ্যাডাপ্টারটা না দেয় ওই মাইকটার সাথে, তো আলাদা পারচেস করতে হবে। তো এই অ্যাডাপ্টারটা বা এই কানেক্টারটা ছাড়া GoProর অ্যাডাপ্টারে মাইক কানেক্ট হবে না, মানে কানেক্ট তো হয়ে যাবে বাট সাউন্ড আসবে না। মাইক্রোফোনটা আছে, এটাকে আমি অ্যাটাচ করে নিয়েছি আমার হেলমেটে, যে
আমার যে হেলমেটের যে প্যাডিংসগুলো ছিল, প্যাডিংসের মধ্যে আমি এই তারগুলোকে ঢুকিয়ে আমি সিম্পলি আমার যে প্যাডিংসগুলো আছে প্যাডিংসগুলোকে এরকম লক করে দিয়েছি। বেসিক্যালি মাউনোর মাইকটা কিনলে এই অ্যাডাপ্টারটা আমরা পাই, অ্যাডাপ্টার বলবো না, এই কানেক্টারটা আমরা পাই। তো এটাকে TRRS বলে কি TRS বলে সামথিং এরকমই কিছু একটা বলে। তো এটাকে বাস এইটুকুনি আমি জানি যে এটা না কানেক্ট করলে সাউন্ড আসবে না। গোপ্রো অ্যাডাপ্টারে যখনই এটা আমরা কানেক্ট করবো তো তখন সাউন্ডটা আসবে না। তো এটা আমার কানেক্ট হবে গোপ্রোর অ্যাডাপ্টারে। অ্যাজ ইউ ক্যান সি যে মাইকটাকে আমি এই একদম মুখের পাশে রেখেছি, মুখের সামনে রাখিনি, জাস্ট একটু পাশে রেখেছি যাতে আমার মাউথ থেকে ডাইরেক্ট ব্রিদিং সাউন্ড অ্যান্ড অল ওইসব যাতে ডাইরেক্ট মাইক্রোফোনে ক্যাচ না হয়। So guys, this is the case that I'm using for my GoPro. This is the ULANZI case. এটার দাম অলমোস্ট 800 টাকা পড়েছিল। And this is the mic adapter. তো mic adapterটা সিম্পলি আমাদের এখানে ফিট করে দিতে হয়। তো এটাকে জাস্ট ইজিলি এরকম তারটাকে ঢুকে এরকম মাইক অ্যাডাপ্টারের যে জায়গাটা দেওয়া আছে ওখানে মাইক অ্যাডাপ্টারটা এরকম ইন করে দিতে হয়। একটা লক সিস্টেম আছে, এটাকে এরকম সাইডে প্রেস করলে এই ঢাকনাটা খুলে যায়, প্লাস এই সাইডেও একটা এরকম বাটন আছে, এটা প্রেস করলে এই জিনিসটা খুলে যায়। তখন আমরা গোপ্রোটা এই কেসে ইনসার্ট করব, তখন আমাদের এই ব্যাটারির যে কভারটা আসে গোপ্রোর ওটাকে খুলে বাইরে রেখে দিতে হবে, নাহলে এটা কিন্তু ফিট হবে না। তো এটাকে আগে ফিট করে নিই, খুবই ইজি প্রসেস সি গাইস। আর এটাকে দেন লক করে দেবো অ্যান্ড দেন কেসের যে সাইডের যে কভারটা আছে এটাকেও এরকম সিম্পলি লক করে দিলেই হয়ে যায়। আর এই অ্যাডাপ্টারের পোর্টটা কানেক্ট হবে স্ট্রেট এরকম গোপ্রোতে। এবার গোপ্রোটাকে সিম্পলি মাউন্ট করবো আমরা হেলমেটে। সো গাইজ অ্যাজ ইউ অল ক্যান সি দ্যাট 90% অফ দ্য সেটআপ ইজ কমপ্লিট। এবার জাস্ট সিম্পলি এই যে মাউন্টস গুলো আছে হেলমেটের, এটাকে বেসিক্যালি যে মাউন্ট বলে। তো এটা আমার প্রিভিয়াস যে অ্যাকশন ক্যামেরা ছিল ওইটারই মাউন্টস, আর এগুলো বেসিক্যালি ইউনিভার্সাল হয়। তো আমি আর চেঞ্জ করিনি, গোপ্রোটা আমি রেখে দিয়েছি সেফলি। এটাকে জাস্ট এরকম স্টাক ইন করে এই যে স্ক্রুটা আছে স্ক্রুটা দিয়ে জাস্ট সিম্পলি টাইট করে দেবো, বাস। আর এই মাইকটা কানেক্ট হবে এই অ্যাডাপ্টারের পোর্টে, এই যে এখানে 3.5mm এর জ্যাক আছে, জাস্ট সিম্পলি এখানে প্লাগ ইন করে দেবো। আর আমাদের মোটো ব্লগিং সেটআপ কমপ্লিট। ভিডিও স্টার্টিং এ বলেছিলাম আমি একটা প্রো টিপ দেবো অন হাউ টু এনহ্যান্স ইউর অডিও। সো গাইস, অডিও এনহ্যান্স করার জন্য আমি এই প্রোডাক্টটা অর্ডার করেছি, এটার নাম হলো ডেড ক্যাট। এবার এটাকে ডেড ক্যাট কেন বলে কি জন্য আই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া, বাট দিস রিডিউসেস দ্য উইন্ড নয়েজ বাই 30 to 40%। এটা আমার মনে হয়, আমি বিহাইন্ড দ্য ক্যামেরা টেস্টিং করেছিলাম। এবার তোমাদের সামনে আমি টেস্টিং করে দেখাবো আমার অডিওটা কেমন আসছে। এই ডেড ক্যাটটা আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। একটা বড় আসে একটা ছোট আসে। তো ছোটটা আমি সিম্পলি আমার যে মাইক্রোফোন আছে তো সেই মাইক্রোফোনটাতে আমি অ্যাটাচ করে দিই। তো গাইস, যা যা প্রোডাক্ট তোমাদের আমি দেখালাম এই মোটো ব্লগিং সেটআপ করতে, সব কিছু ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। তোমরা যদি পারচেজ করতে চাও তো লিংক ইন দ্য ডেসক্রিপশন, গো এন্ড বাই ইট। তো গাইস, মোটো ব্লগিং সেটআপ তো হয়ে গেল, এবার সাউন্ড কোয়ালিটিটা কেমন আসছে সেটা টেস্ট করার জন্য যেতে হবে বাইরে। তো চলো গাইস, তাহলে মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে, লেটস গো। মাইক টেস্টিং 1 2 3 4। ঠিক আছে, আমাদের পিছনে একটা অ্যাম্বুলেন্স আছে, আগে অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দিই। Okay, so guys, I'm on the road as you all can check. So now the view is more wider, the view is more sharper, the view is more vibrant. I'm shooting this footage on 1080p full HD, and this is now in super view mode, which is the maximum view that a GoPro can generate in 1080p. প্লাস এই সুপার ভিউর ওপরেও আর একটা ভিউ আছে, সেটা হলো হাইপার ভিউ। ওটাতে আরও ওয়াইডার হয়ে যায়, বাট ওটা অনলি 5K-তে সাপোর্ট করে, 1080p-তে সাপোর্ট করে না। সো গাইজ, অডিও কোয়ালিটি বলো গাইজ, অডিও কোয়ালিটি কেমন আসছে? আই হোপ অডিও কোয়ালিটি ভালোই আসছে। আই হোপ ইটস রেকর্ডিং, কারণ আমি আপাতত তো কিছু চেক করতে পারছি না, বাড়ি গিয়েই ফুটেজ চেক করতে পারবো। আর তোমরাও একটু কমেন্ট ডাউন করে জানিয়ে দাও গাইজ কেমন লাগছে অডিও কোয়ালিটিটা, আর ভিডিও কোয়ালিটিটাও কেমন লাগছে গাইজ কমেন্ট করে জানাও। অ্যান্ড গাইজ কমেন্ট করো, তাহলেই তো গাইজ ইন্টারাকশন বাড়বে। কি কমেন্ট করো গাইজ, কারণ গাইজ তোমরা যদি রিভিউ না দাও, অনেস্টলি স্পিকিং গাইজ আমিও নিজেকে কারেক্ট করতে পারবো না। তো অনেক ভাইরা এর আগে কমেন্ট করেছিল যে দাদা অডিও কোয়ালিটিটা ইমপ্রুভ করতে হবে। ভিডিও কোয়ালিটি নিয়ে অনেকে স্যাটিসফাইড ছিল, বাট অডিও কোয়ালিটিটা নিয়ে অনেকের অনেক কমপ্লেন্স ছিল। তো গাইজ আই হোপ কি তোমাদের কমপ্লেন্স আমি দূর করতে পেরেছি। তো এবার ভিডিও কিন্তু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, কারণ গাইজ এই গোপ্রো নিতে গিয়ে অনেক মোটা খরচা হয়ে গেছে, প্রচুর খরচা হয়ে গেছে। এবার যে তোমরা ভিউটা পাচ্ছ, ভিউটা অনেক বেশি ওয়াইড পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ আমার ট্যাঙ্কটাও কিন্তু অনেকটা দেখা যাচ্ছে। আগে খালি আমার এই রিস দুটো দেখা যেত, আর এবার পুরো বাইকের ট্যাঙ্কটা দেখা যাচ্ছে। সামনে এত ওয়াইড ভিউ দেখতে পাচ্ছ তোমরা। কমেন্ট করে জানাও এই ওয়াইড ভিউটা কেমন লাগছে। আর স্টেবিলাইজেশনটা একবার তোমাদের চেক করে দিয়ে দেখো, এই সামনে বাম্পার আছে, বাম্পারের উপর দিয়ে দেখো যাবো। স্টেবিলাইজেশনটা বলো গাইস কেমন লাগলো।
কমেন্ট করে জানাও গাইস। তো গাইস এই যে আমার অডিওটা তোমরা যে শুনতে পাচ্ছ, এটা কিন্তু ভাইজার ক্লোজড অবস্থায় তোমরা শুনতে পাচ্ছ। এবার ভাইজারটা খুলবো, দেখো এবার ভাইজার খোলা, এবার সাউন্ড কেমন আসছে তোমরা কমেন্ট করে জানাও। আর এই যে এখন যে কথা বলছি এটা কিন্তু ভাইজার ওপেন অবস্থায় কথা বলছি। আর ভাইজার ওপেন অবস্থায় যদিও কম মোটোব্লগ করে না, খুব রেয়ারলি করে আর খুব লো স্পিডে করে, তো বেকার ভাইজারটা ওপেন করে রেখে লাভ নেই, ভাইজারটা ক্লোজই করে দিই। আর গাড্ডা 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 ভাই গাড্ডা। সো গাইস এই মাইকটার উপরে যদি কেউ ডেডিকেটেড ভিডিও চাও সেটা আমাকে কমেন্ট ডাউন করে জানাতে পারো। ভেবেছিলাম যে এই ভিডিওতেই আমি তোমাদের বাইক স্পিড আপ করে আমি তোমাদের দেখিয়ে দেবো যে কত স্পিডে কীরকম সাউন্ড আসছে, বাট দ্য থিং ইজ গাইস আমাদের এই লোকাল এরিয়া এখন অত স্পিডে গাইস আমি বাইক চালাতে পারবো না, কারণ রাস্তার কন্ডিশনই ওরকম নেই। দেখছো কি বড় বড় গাড্ডা,